नमस्कार बंधुरा आमार शखेर रान्नाघरे तुम्हादेर सकलके स्वागत। आज के आमी तुम्हादेर जोन्नो निये एसेछि रुई भापार रेसिपि। तो आमी आज के এই রান্নায় যে উপকরণগুলো ব্যবহার করব তোমরা যদি ঠিক সেই উপকরণগুলো ব্যবহার করে রুই ভাপা তৈরি করো তাহলে কিন্তু তোমাদের ভাপার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো চলো তাহলে দেখে নিই রান্নাটা আমরা কিভাবে করব। তো আমি এখানে 3টে রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। আমি এগুলোকে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য। তারপর আমরা রান্নাটা শুরু করব। তো রুই ভাপা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন সাদা সর্ষে। আমি সাদা সর্ষেই ব্যবহার করছি কারণ সাদা সর্ষে ব্যবহার করলে রান্না তেতো হবার সম্ভাবনাটা কম থাকে। তোমরা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পোস্ত, সাথেই দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব অল্প কিছুটা লবণ। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে আমি বেটে নেব। আজকে রান্নাটা আমি করব মাইক্রো ওভেনে, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি একটা মাইক্রো ওভেনসের বোল। এখন আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সাথেই দিয়ে দেব আগের থেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন খুব ভালোভাবে ফেটানো টক দই। এইবারে আমি একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটার জলটা। আমি প্রায় হাফ বাটি জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব প্রায় 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। এইবারে আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইবার বলে রাখি, যারা রান্নাটা মাইক্রোওভেন ছাড়াই করতে চাইছো তারা এই পুরো মিক্সচারটা একটা কৌটোয় ঢেলে কৌটোর ঢাকনাটা খুব ভালোভাবে বন্ধ করে দেবে। তারপর কড়াইতে জল গরম করে কড়াইয়ের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে কৌটোটাকে খুব সাবধানে বসিয়ে দেবে যাতে কৌটোর মধ্যে জল না ঢুকে যায়। তারপর কড়াইটা একটা থালা দিয়ে ঢেকে দিয়ে একদম লো ফ্লেমে 25 মিনিট হতে দেবে। এখন আমি এই বাটিটা মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি একদম হাই ফ্লেমে 7 মিনিটের জন্য। 7 মিনিটেই কিন্তু আমাদের এই রুই ভাপা একদম রেডি হয়ে যাবে। তো আমি এখন টাইম সেট করে দিচ্ছি 7 মিনিট। বন্ধুরা ফিরে এলাম 7 মিনিট পর। দেখো আমি এটাকে মাইক্রোওভেন থেকে বের করে নিয়ে এসেছি, আর এটা দেখতে কি চমৎকার লাগছে। এটা যেমন দেখতে সুন্দর, এটা কিন্তু খেতেও অপূর্ব হয়। তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করো আর আমার কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কেমন লাগলো। তো দেখো বন্ধুরা, মাছটা আমি সার্ভ করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। তো আমার আজকের এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দাও, অনেক শেয়ার করো, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার রান্নার নতুন নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য বেল বাটনটিকে ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।